ভয় বুঝি আসিতেছে না ওই পাশা খেলার আয়োজনে? আসিবে আসিবে ভাগ্নে। মামা এই পাশা খেলায় হারিয়ে সর্বশান্ত করিব তাদের, রাজ্য হারা হইবে তারা, আর আমি এতদিনের মোর মনের বাসনা পূরণ হতে চলেছে। তাই তো আমি এতদিন যত্ন করে রেখেছিলাম এই পাশারি গুটি। এই পাশারি গুটিতে লুকিয়ে আছে কুরু পাণ্ডবের জয় পরাজয়। ও দাদা, কোথায় ধর্মপুত্র যুধিষ্ঠির? কেন করেছে এত বিলম্ব? প্রাণে কুচি বল পেয়েছে। কোনো ভয় নাই ভাই দুঃশাসন। আচ্ছা তাই বুঝি? এত অহংকার মনে? আমার আর বিলম্ব নয়, এখনই শুরু করো পাশার চাল। তবে তাই ওই ভাগ্যে, তবে তাই হোক। ধর্মপুত্র যুধিষ্ঠির, দাও পাশার চাল। ভাগ্নে, মামা এ দেখো ভাগ্নে, এই চালের ধর্মপুত্র যুধিষ্ঠির হইল রাজওয়ালা। ধর্মপুত্র যুধিষ্ঠির, তুমি তো পাশার বনে হারিয়েছ, এবার কিবা মন ধরিবে মনে করে স্থির। ও দাদা, পাহাড় চালিয়ে জিতে আছো তুমি রাজ্য। ও ধর্মপুত্র যুধিষ্ঠির, কি বাঁধন আছে তোমার সকাশে? এক্ষুনি এক্ষুনি ওই পাশা বনে ধরো তাহলে। আছে নিঃশ্বাসন, দাদা ওই পাশার বনে ধরতে পারে একমাত্র পঞ্চপাণ্ডব নন্দিনী। হ্যাঁ হ্যাঁ পাশার পানি ধরে যাবো দ্রৌপদী নন্দিনীকে। দাদা, এই না ধর্মপুত্র যুধিষ্ঠির, দাও আর একবার পাশার চাল। ভাগ্নে, যে দাও ভাগ্নে, এই চালে ধর্মপুত্র যুধিষ্ঠির হইল পাশার বনে জিতে আছি হস্তিনাপুর তথা ওই দ্রৌপদী সুন্দরীকে। যাও, যাও দুঃশাসন, ওই দ্রৌপদী সুন্দরীর কেশ ধরিয়া দণ্ড নিয়ে এসো এই রাজসভায়। যথাজ্ঞা দাদা, যথাজ্ঞা। ধন্য বাবা, ধন্য, ধন্য তুমি বাবা, ধন্য তোমার পাশার চাল। এক চালে ধর্মপুত্র হইল রাজ্যহারা, আর দ্বিতীয় চালে হইল আমার পাশার চালই হইল তোমার বিজয় করিয়া। দ্রৌপদী সুন্দরী দাদা, ভুলে যেও না দ্রৌপদী সুন্দরী, পাশার বনে জিতে আছি তোমায়। তবে তোমার স্থান তো ওখানে নয়, তোমার স্থান আমার এই উরুতে। সাবধান। আজ এই রাজসভার মাঝে দ্রৌপদী সুন্দরী হবে বিভর্ষ।
কি হলো দাদা?